Assalamualaikum everyone. আশা করি আপনারা সকল পাল্লা আছেন। আল্লাহর রহমতে আমরাও পাল্লা আছি। আজকে আপনারা মাঝে যে চ্যালেঞ্জটা লইয়া আইছি আমরা চ্যালেঞ্জটা হইল খাটাল খাওয়ার বাজি। আপনারা দেখবা আজকে আমরা খাটাল খাইমু, লাস্টে যার সবচেয়ে বেশি বিসি মানে খাওয়া বাদে তো বিসিটা বার হইতো, যার সবচেয়ে বেশি বিসি থাকবো তাই উইন হইবার, যে সবচেয়ে কম খাইবা তার লাগে একটা পানিশমেন্ট আছে। আর আপনারা বুঝতে পারেন আজকে আইসি কিন্তু হোম অনুভব লইয়া, এখনো বলছি না বুলা ডিমের লড়ের ভিতরে বুলা ডিমে আর খাটলোর বেশি মাথা হইতো না, উল্টা দিব তেমনি। আপনারা দেখতে থাকুক ভিডিওটা। আমরা আর কাঁঠাল লেগে জাতীয় ফল আমরা, আর এই কাঁঠালটা হইল গিয়া একবারে গাছ পাকনা, তো গাছ পাকনা কাঁঠাল তো বুঝরা কি যা টেস্ট হইব। ওকে বাংতাম নি হয় বাউ 3 2 কইয়া আরম্ভ করব, এগুলোকে বাঙ্গা শুরু করব, যে যা আগে বাঙ্গিবি ভাই, সময় লাগে দিবা একটু দেখি। 3 2 1 and go. বিসমিল্লাহ। মা তুই বাঙ্গাকে আগে আমি খাই, জিম তোমরা কুয়াবে খাইতে তো গাছ পাকনা কাঁঠাল কুয়াটা দেবো একবারে বড় বড়। বিসমিল্লাহ। দেখি কোন জায়গার গাড়ি গিয়া কোন জায়গার থামে। এ জিউ খাইছ না বি খুব মিষ্টি কাঁঠালটা। কুয়া বড় বড়। কুয়ার মধ্যে খুব বড় বড়। বিসমিল্লাহ। কান্দির মাঝে দেখি আল্লাহ আল্লাহ কান্দির মাঝে দেখি এ আমার প্লেট খাইতে খাইতে বই জমে গেছি। আইসক্রিম ওটা বুতু বুতু খাইলে সুজা আল্লে আছে, সুজারে পুতো আমাদের ও খুব মিষ্টি কাঁঠাল।
খাইলা আইস তোমার কল দাও কারাই ওকে খাইলা হিসাব করে লাই না রে কোনে কোয়া নাই বুতো খাইতে রে জানি আমরা ওখানে এটা আমার এটা আমার দে ওগো তোমার আইস কোন এটা আমার দিছে এটা ওনা বলাই হিসাব মিলাই মু আইস তোমার দিনে ওরা নাই আমরা এই ধরতাম তুই কই রাখ খেলতে আমি খাইতে পারতাম না ভাই আমার বমি আইব বললা ও কয়টা রইছে ও দুইটা রইছে আর নাই দুইটা রইছে একটা রাখি বাজার তলায় খামার আই একটা রাখি আর একটা খাইলাই গণ আমার গণ তোমার আগে গণ গাইস আর মানে আমার দ্বারা সম্ভব না সুজা যদি খাইতে পারে খাও নো প্রবলেম খাইতাম কইতো না খাইতাম ইয়া মাবু 16 মিনিট ধরে খাইলাম 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 আমার 15টা তো কটা দেখি তোর কোনে 1 2 এ তুই গণ পাট করে আমি গণ মুতুই দেখিস কয়টা পাঁচটা কয়টা একটা একটা করে কোন 5টা 10টা বুঝি 1 2 3 4 5 হ্যাঁ 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 আর নাই একটা রয়েছে মাত্র তাহলে কিতা করতাম তোরে ক না বাদে সো গাইস দেখলা আপনারা আমরা কাটল খাওয়া একবারে গাছ থেকে পাখনা ফারিয়া নিয়ে ডাইরেক্ট বান গিয়া আতর অবস্থা খারাপ আতর মাঝে একবারে লাটোটা লাগ গেছে খাইছি খুব মজা আসলো আজকের কাটলটা আমি জানি অনেকেই কাটল বালা পাইন যারা যারা কাটল বালা পাইন প্লিজ আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা লাইক করবা আর এখন কইলে পানিশমেন্ট টাইম মতো কিন্তু হইব আমার উপরে এইটা রাখছি তুই কিতা দেখলে জানি ওখান তো না কামড়াই অতখান তোমারে খাওয়াই হইতো না। তুমি বুঝবা আমি মরি যাইম হ্যাঁ ও দে এইটা কিতা দেখলে তোমার ভিতরে খালি ও কুকি লইতো দেখাই মই তোমার হিসাব সো গাইস এখন পানিশমেন্ট দেখো আপনারা দেখছেন আজকে ভিডিওত আমি জিতছি আর টাইম লুজার হইছে অতএব 24টা আর আমি 15টা অতএব এটা তাইনালে পানিশমেন্ট আছে আজকের পানিশমেন্ট হইল গিয়া দেখেন দই ডাব্বা না কত বড় কট্টাই দিতে পারতাম খাইতাম অপুর মাঝে আমি পানি ডালবো প্রায় 1 লিটার মতো পানি আছে এখানে 1 লিটার প্রিমিয়াম 1.5 লিটার হইব কম কইলাম তোরে কম না কইলে আনতে পারবো নি বাটো ওগুতনে পানি ডালবো এক কট্টা পানি থাকবো পানিটা তুই আত স্টেট থাকবো বলা আতর গাতাত লইয়া 2 মিনিট তো হুরুতা তবে 60 তার আমরা পানিশমেন্ট দিতা তো তুই দিকে ওন কমারে আমি তো পুরা উড়া বানি না তোর ফিজিক্যাল এক্সারসাইজের দরকার লাগি আমি তোরে করাই তুই তোর লগে আমার খানির চ্যালেঞ্জ হইছে তোরে আমি সব সময় খানির কিতা দেই কিতা দেস ও পানিশমেন্ট দেই তুই আমারে ওন ওগো আতো লইয়া হমনে তে এগুলো লইয়া মাথাত লইয়া এমনি তা কিতা পানিশমেন্ট ই তো হইতো না তাই মানে তে তুই পারতে না তোরে কইলাম তো খানির এর পানিশমেন্ট দেই তুই কো পারতে না বলি তুই পারস না যদি কো দেখবে আমি কিতা তুই খানির কিচ্ছু দে আমারে হ্যাঁ খানির কিচ্ছু দে খাইতে কলা আতা দিমু তুই কলা আতা খাইতে ওরা কথা লাইবিলা এ বেটা বুলাটি মানুষ খাইতে আসলো নি কিতা মানছে বুলাটি আমি খাইছি আমি মানুষ হইছি তোরে দিমু কলা আতা তুই বকরিল্লা কানছি বেশি খাইতি আচ্ছা আমার গুবালা কথা থেকে ওটা ভালো কথা থেকে ওটা ভালো আইসা লাইনো আচ্ছা তুই বা ইলা পানিশমেন্ট সুটা তো 60 টাকা দিতা পড়া উড়া না পারলে তুই যেলা মনে কর ইলো আমার মন কো 30 সেকেন্ড টাকাটাও কিন্তু কষ্ট ট্রাই করে দেখি সব বুঝি লিবে কত খরচ হয়ে রাখতাম 10 সেকেন্ড 2 মিনিট থাকবো তোমার হাতে 2 মিনিট তুমি রাখবা 2 মিনিট কিলা রাখবো 2 মিনিট হাতে রাখবা 8টা না ইয়া ওই হাতে 8টা না ইয়া তো ভাইবেশন দিবা হাতে তো এক জায়গা যদি 19 20 হয়
তে মনে করিস একটনে শুরু হয়ে যাব আর বার হয় অতএব 2 এটা মিনিট বুঝানিত লাগছে, এটা বুঝানিত লাগছে। 2 মিনিট নইলে তুই পারবি নি কোনা দিলিবে তোর হান্দাতে রাখবি এটা। ওকে ঠিক আছে কত বড় এটা করতার মাঝে ঠিক আছে আজ যদি একটু খুশ হতো বেশ কম হইতে কিন্তু তোর শেষ আবার শুরু হইব একটু টানা রেডি নি ওতে টানাইতাম 3 2 1 ওকে ইয়া আমা বুঝছেন ওকে এই তো আমার ওটো হইছাল রে না এই পানিশমেন্টটা তুই আমার হার্ড দিলাইছিস বেশি কষ্ট মাপ চাইলে না আমি না বলা তা নিতাম কোনো অন্য যত সময় খাটবো সময় কত সময় গেছে কত সময় এবো 19 সেকেন্ড ইয়া সময় আর না লাগে হাত লইয়া আমি যাই কষ্ট আছে আপনারা যে জিনিসটা বুঝরা যদিও আপনার ও যে কট্টার ওজন আছে প্রায় কেজির মতো কিন্তু খাসত এর মাঝে পানির ওজন অতএব নর্মালি হাত রাখা যায় না ইলা খুব কষ্ট আচ্ছা কত হইছে 38 39 আনতামে বলা হতা বলা হতা লাগতো না হাত লইয়া না বিজার লাগে তোর মুখে দিছে সত্যি আমার দুঃখ লাগে 52 53 কবে তাই 1 মিনিট গেছে না গাম জোড়া পানি তোরে আমি গাম দিলাম আসলে গামিয়া শিরইছি রে কিটা করতে মাটি 1 মিনিট খাইলা কলা হতা কলা পাতা খাইতাম না কলা পাতা খাওয়ার চোখ দূর বকরিয়া খাইতে তো ওগু বইয়া মরিছে আচ্ছা যা কর আমার ই মাসুল আর কিটার মাঝে খুব দৌড়ছে রোগটান নাই তো আজকে কিন্তু নরমালি একটু জিও হাতে বেদনা হল হাতে বেদনা হল বাইসে বেদনা হল বেক বেদনা হল তুই তো আমার বেশি কিতা হইছস কষ্ট নেই বুলাডিন দিলা খাইলি নে আগে কইতে হইছে 37 টাইম জান আসলে কামি গেছে কাম কাছে খুব কষ্ট লাগে আসলে কষ্ট নেই এটা সহজ এটা নরমালি হলা নরমালি না নরমালি না রাখিয়া দেখো তুলা 1 সেকেন্ড বইতে বইতে তুলা এক সময় ভাল লাগে যা শিকার যাওয়াই শিকার যা রইব পানি আর বোতলে হইছে নিবি ওকে রাখ ওয়াহ দুটো বড় ইয়াদ লাগে আমার দেশে হয়ে গেছে গান মি একবারে শির হয়ে গেছে যাই হোক আপনারা আমরা পানিশমেন্টটা দেখলাম পানিশমেন্ট নি আইতো ইগু তো তুই আমার শাস্তি নি হাজারির মানে কিতা দেইছস তোরে যে সময় কইছিলাম তুই খাইতে কলা মাথা কইছস খাইতে না অতএব চিন্তা করলাম তোরে বাতে না মারিয়া আতে মারতাম এর লাগি তোরে হুশাস বাতে মারবে কিলা খানির চ্যালেঞ্জ তে এর লাগি তো বাতে মারবো কিলা কলা মাথা যদি খাইতে তে ঠিক আছে আমার আতে মারাত লাগে আমি তার লাগি আতে মারা ডিম খাওয়া পুষ্টিকর খানি খাওয়া তার কিতা আমার শরীরের যে এনার্জি আছে সব নষ্ট করে 3 দিন পরে এটা উঠকিছি ওটা তুই কইরে আমারে পুষ্টি হইছে দিছস সো গাইস যখন পানিশমেন্ট শেষ হইলো আপনারা কমেন্ট করো হইব কোন আপনার কমেন্টটা পড়ার জন্য সো গাইস আজকের ভিডিওর ফার্স্ট কমেন্ট হইলো গিয়া আমরা ফার্স্ট কমেন্টটা আমরা ফররাম ফারজানা আহমেদ লাইক করছেন আমার মেয়ে আজ আপনাদের লাইক করেছে মানে ওখানে বুঝাইতে চাইছেন যে তাইনর মেয়ে তাইনর মানে আমরার ভিডিওটা লাইক করছে ওটা বুঝাইতে চাইছেন তাই কমেন্ট করিয়া থ্যাংক ইউ ফারজানা আপা আপনারে সুন্দর কমেন্ট করার লাগে আর আপনার মেয়েরে আমরা ধন্যবাদ জানাইলাম তাই যাতে আমরা ভিডিওটা লাইক করছেন বা পছন্দ করছেন এর লাগে ফাহিম আহমদ আমরা কমেন্ট করছেন নাইস পানিশমেंट হইছে ভাই লোग शाहिद भाई को बहुत अच्छा हिंदी आता है इनका सारा আর नहीं बुझता हूँ मैं नहीं बुझता हूँ वो बुझते वाले शायद आनता हूँ বুঝছো ফাহিম ভাই তোমারে তো শায়দ এসে পড়তা হু তারপর উত্তর দিতা হু তোমাকে ধন্যবাদ হু ভাই ফাহিম আহমেদ আজকের ভিডিওর থার্ড এন্ড লাস্ট কমেন্ট করছেন তাহমিদ হুসাইন তাই লিখছেন শাহেদ ভাই तुम हिंदी नहीं पढ़ता हूँ मैं हिंदी पढ़ता हूँ शाहिद भाई नहीं पढ़ता हूँ मैं कुछ हिंदी पढ़ता हूँ ধন্যবাদ তাহমিদ ভাই রে এখন আমরা যাতা হু টাইম হয়ে গেছে সো গাইস এখন কো আমরা ভিডিও দেখতা হু ভিডিও এখন শেষ করতা হু शायद नहीं राग होता हूँ शायद तुम नहीं राग करता हूँ ভালো থাকবা সুস্থ থাকবা সকল আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম